বন্ধুরা, আজকে বাগানের মধ্যে শুধু গোলাপ গাছ নয়, জবা গাছ, তারপর জুঁই ফুল গাছ, অপরাজিতা গাছ, সমস্ত গাছের জন্য একটা জৈব সার আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটি এই সময়ে যদি আপনারা গাছের মধ্যে দিয়ে দেন তাহলে গাছের মধ্যে অপূর্ব মাত্রায় আপনারা সুন্দর একটি গ্রোথ দেখতে পারবেন। অনেকে জানতে চায় যে এমন একটা সার শেয়ার করার জন্য যেটি সমস্ত গাছের জন্য খুব ভালো উপকারিতা হবে, এবং এখানে শুধু অ্যাডিনিয়াম নয়, আরও বিভিন্ন গাছ আছে, সমস্ত গাছের মধ্যেই আপনারা প্রয়োগ করতে পারবেন, শুধু ফুল গাছ নয়, ফল সবজি সমস্ত গাছের মধ্যে। তো আজকের এই ভিডিও সহযোগ মনে করে যদি আপনারা দেখেন তো আপনারা আপনাদের বাড়িতেই কিন্তু সেই সমস্ত জিনিস আছে, সেই সমস্ত সার খুব সহজেই তৈরি করে এইভাবে দেবেন এবং গাছের মধ্যে দেখতেই পাচ্ছেন এভাবে ফলে সবজি ভরে যাবে। তো বন্ধুরা, ভিডিওখানা একদমই স্কিপ করবেন না। যদি আপনারা স্কিপ করে ফেলেন এরকম গুরুত্বপূর্ণ অনেক তথ্য আছে, সমস্ত মিস আউট করে ফেলবেন। তো সময় নষ্ট না করে বন্ধুরা চলুন তাহলে এবার ভিডিওখানা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সমস্ত গাছের জন্যই একটা জৈব সার শেয়ার করব। আর এখানে দেখেন আমার জবা গাছ বেশ সুন্দর দুর্দান্ত গ্রোথ হচ্ছে। জবা গাছ কিন্তু এমন একটা গাছ যেটি 12 মাসেই ফুল ফুটে থাকে, অল্প কম বেশি হলেও। কিছু কিছু ভ্যারাইটি গাছ আছে, সেই সমস্ত গাছে কিন্তু শীতের মধ্যেই ফুল ফুটে। আর এখানে দেখেন তুলসী গাছের সঠিক পরিচর্যা যদি করেন এরকমই আমার মতন এরকম ভরে ভরে কিন্তু সমস্ত পাতা রঙিন হয়ে সবুজ হয়ে থাকবে। তো অনেকে জানতে চায় যে তুলসী গাছের পরিচর্যা এবং জবা গাছের, তারপর গোলাপ গাছের, সমস্ত গাছের পরিচর্যা। তো শুধু পরিচর্যা করলে হবে না, গাছের মধ্যে সময় সময় কিন্তু আপনারা খাওয়ার প্রদান করতে হবে। এটা নয় যে আজকে প্রদান করেছি তারপর আবার 2 মাস পর করবো, এরকম করলে কিন্তু গাছ টিকবে না। আর এখানে দেখেন পর্তুইকা গাছ, এই পর্তুইকা কিন্তু একটা গ্রীষ্মকালের গাছ এবং তুলসীও কিন্তু একটা গ্রীষ্মকালের গাছ। তো এই সমস্ত গাছের মধ্যেও আপনারা এই খাবারটি প্রয়োগ করতে পারবেন, যেটা আজকে শেয়ার করব। এগুলো ডরমেন্সির মধ্যে খুব সুন্দর কাজ করবে। আর এই যে দেখেন এখানে চন্দ্রমল্লিকা গাছ, এখন তো বেশ চন্দ্রমল্লিকা সিজন, বাট কিছু কিছু ভ্যারাইটি আছে ফুল ফুটে শেষ হয়ে গেছে। এই সমস্ত চন্দ্রমল্লিকাকে কিন্তু এখন আমি কেটে রেখে দেবো, যাতে আমি 12 মাস গাছটিকে বাঁচিয়ে আবার পরের বছরের জন্য যাতে এই গাছটি থেকে ফুল সংগ্রহ করতে পারি। তো এখানে দেখেন দুর্দান্ত আজকে একটা গোলাপ ফুল ফুটেছে, আমি তো দেখে সুন্দর অবাক হয়ে গেছিলাম। এখানে দেখেন আরেকটা রঙের হলুদ রঙের ফুটেছে, এটা সোলারি ভ্যারাইটি নয়, অন্য একটা ভ্যারাইটি, মোহনা একটা ভ্যারাইটি আছে, সেটি ভ্যারাইটি। আর এই যে দেখেন এখানে এটা হলো কমলা রঙের ছোট ছোট মিনি মিনি ফুল ফুটে, সুন্দর দেখতে লাগে, অপূর্ব লাগে। তো বন্ধুরা, এখানে দেখেন অ্যাডিনিয়াম গাছের কিন্তু খুব একটা সেন্সিটিভ পরিচর্যা করতে হয়। যে কোনো খাবার কিন্তু অ্যাডিনিয়াম গাছ খেতে পারে না, স্যুট করে না আপনাদের। ও যদি আপনারা কোনো অতিমাত্রায় কোনো ওভার খাবার দিয়ে দেন তাহলে গাছের পাতা এরকমই নষ্ট হয়ে যাওয়া শুরু হয়ে যায়। আর এখানে দেখেন আমার গাছের পাতাগুলো প্রচণ্ড সুন্দর হেলদি। আর এই যে দেখেন এখানে গ্রীষ্মকালের আর একটি গাছ, জুঁই ফুল গাছ, ছোটো ছোটো কিন্তু গ্রোথ বেরোচ্ছে। জুঁই ফুল হলো এমন একটা গাছ, যত ব্রাঞ্চেস বেরোবে, যত নতুন পাতা হবে, ঠিক ততটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু ফুল আসবে। আর এখানে দেখেন সমস্ত পাতাও হেলদি। আর একটা জিনিস অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, সমস্ত গাছের মধ্যে কিন্তু আপনারা শাওয়ারিং করবেন। আর এই যে দেখেন এখানে বেলি ফুল গাছের মধ্যে কুড়িয়ে কিন্তু 9 মাত্রায় ভরে গেছে, আমি গুণে শেষ করতে পারবো না। আর এই যে দেখেন এখানে সবজি গাছের মধ্যে বেগুন খানা দেখেন লাউয়ের মতন হয়ে গেছে, অসাধারণ লাগছে, এত সুন্দর পরিবর্তন সাইজ হয়েছে। তো এখানে শুধু একটা নয়, বিভিন্ন বেগুন কিন্তু আমি গাছ থেকে সংগ্রহ করছি। আর এখানে দেখেন জবা গাছের পাতাও দেখেন টকটকে সবুজ, কোনো মিলি বা কোনো কিচ্ছুর অ্যাটাক নয়। আজকে যে রাসায়নিক খাওয়াটা শেয়ার করবো সেটা শুধু আপনারা ফুল গাছে নয়, এরকম সবজি, এরকম দেখেন এখানে ক্যাপসিকাম গাছের মধ্যে দেখেন ছোটো ছোটো কিন্তু কুড়িও আসা শুরু হয়ে গেছে। তো এটা কিন্তু সঠিক সময় ক্যাপসিকাম গাছ লাগানোর জন্য। আর এই যে দেখেন এখানে মানি প্ল্যান্ট কিন্তু একটা ইনডোর প্ল্যান্ট, বাইরেও কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়। অতিমাত্রা রোদের মধ্যে রাখবেন না, না হলে কিন্তু গাছের পাতা নষ্ট হয়ে যাবে। বেশি রোদের কোনো প্রয়োজন নেই, এটা সেমিশেড এরিয়াতেই কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এগুলো জলের মধ্যে ছিল। আর এই যে দেখেন এখানে গোলাপ গাছ, আর এই যে দেখেন এইটা কিন্তু খুব কমন বেরিয়েছে নার্সারির মধ্যে, এবার বিক্রি করা হচ্ছে, গোল্ড ফ্ল্যাক্স নামে জানা যায় এই ফুলটিকে। ছোট ছোট রঙের কিন্তু এরকম হলুদ হয়ে ফুল ফোটে। আর এই যে দেখেন বন্ধুরা অস্টার গাছ,
বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে ডেকোরেশন করার জন্য কিন্তু এই গাছটা অপূর্ব। একটা গাছ এনে লাগাবেন, একটা গাছ থেকে কিন্তু বিভিন্ন ব্রাঞ্চেস বেরোবে। এখানে দেখেন কিছু পরিচর্যা হয়নি, তার কারণে গাছের পাতা নষ্ট হয়ে যাওয়া শুরু হয়ে গেছে। তো আর টেনশন নিতে হবে না, এখন সমস্ত পাতাগুলোকে আমি তুলে নেবো। আর এই যে দেখেন এখানে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টও কিন্তু একটা ইনডোর প্ল্যান্ট, খুব সুন্দর দুর্দান্ত গ্রোথ হয়। তারপরে এই যে দেখেন এখানে গাঁদা ফুল গাছ তো ভরে গেছে, এত পরিমাণ মতন ফুল হয়েছে, কুড়ি হয়েছে, সেটা আমি গুনে শেষ করতে পারবো না। আর এটা হলো দেশি ভ্যারাইটির গাঁদা গাছ। তো আপনারা ইনকা গাঁদা বা যে কোনো ভ্যারাইটির গাঁদার মধ্যে কিন্তু আজকের এই পরিচর্যা করতে পারেন। তো গাছের পরিচর্যা করার আগে কিন্তু গাছের পাতার মধ্যে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর এখানে দেখেন ধনে পাতা গাছ, তার সঙ্গে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন গাছ আমি লাগিয়েছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম, গাছের পাতা যদি সুস্থ থাকে অবশ্যই গাছ সেই সমস্ত খাবার গ্রহণ করে। গাছের মধ্যে আমরা যত সমস্ত রাসায়নিক বা রাসায়নিক খাবার প্রদান করি, সমস্ত কিন্তু গাছের খাবারগুলো গাছ পাতা থেকেই গ্রহণ করে। আর এই যে দেখেন এখানে টমেটো গাছের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফুল এসেছে, দুর্দান্ত গ্রোথ হয়েছে। আশা করি এখান থেকে টমেটো ফলন পাবো। আর টমেটো গাছের কিন্তু পাতাগুলো কিন্তু মনে পড়ে যায়, ছোট ছোট কিন্তু মিলিবাগের মতো, একদম ছোট ছোট কিন্তু সাদা সাদা বোকা পাতার মধ্যে এসে বসে থাকে, এটা লক্ষ্য রাখবেন। তারপর এখানে দেখেন এখানে লেবু গাছের মধ্যে খুব সুন্দর গ্রোথ হয়েছে। আমি অনেক দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম লেবু গাছের, কাটাই সাটাই করে দিয়েছিলাম। তার পরবর্তীতে দেখেন এখানে ছোট ছোট কিন্তু পাতা ব্রাঞ্চেস বের হওয়া শুরু হয়ে গেছে, এবং এখানেই কিন্তু খুব সুন্দরভাবে দ্রুতভাবে কিন্তু লেবু ধরা শুরু হবে। তো এটা কিন্তু 12 মাসিক গাছ নয়, বাট আপনারা যদি 12 মাসের লেবু গাছ চান তাহলে অবশ্যই নার্সারি থেকে নিয়ে আসবেন। তারপর এখানে দেখেন বন্ধুরা পাতাবাহার গাছ, খুব সুন্দর ভেলভেট মতন পাতা লাগে, ভেলভেট যেরকম ভেলভেট কার্পেট যেরকম হয়ে থাকে ঠিক তেরকমই। আমার কাছে তো এই গাছটি খুব সুন্দর লেগেছে। আমি কিন্তু একটা কাটিং এনে কিন্তু গাছগুলোকে বসিয়েছি, তারপর দেখেন দুর্দান্ত গ্রোথ হয়েছে। তো এখানে কিন্তু দেখেন লেবু গাছের মধ্যে ফুলও আসা শুরু হয়ে গেছে। এটা অন্য গাছ, এটা কিন্তু 12 মাসিক গাছ, ছোট ছোট রঙের মানে ছোট ছোট বলের মতন কিন্তু লেবু ধরে। তো বন্ধুরা, আপনারা কিন্তু নিয়মিত একটা স্প্রে অবশ্যই করবেন, যেটি খুব সুন্দর। তারপর এখানে দেখেন বন্ধুরা মেহেন্দি গাছ, যে সমস্ত বিয়ের মধ্যে মেহেন্দি লাগানো হয়, মেহেন্দি করা হয়, আপনারা হয়তো শুনেছেন। তো এই পাতা থেকে কিন্তু মেহেন্দি তৈরি করা হয়। আমার বাড়িতে খুব সুন্দর মেহেন্দি গাছ আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের বাড়িতে পৌঁছিয়ে দেব। তারপর এখানে দেখেন লাল রঙের গাঁদা ফুল থোকায় ফুটে, খুব সুন্দর। তারপর এখানে দেখেন বন্ধুরা গোলাপ ফুলও আছে, সেটাও খুব সুন্দর। এবার চলুন খাবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখেন এটি হলো তেমন খাবার যেটি গাছের কিন্তু খুব প্রয়োজন থাকে, প্রত্যেক মাসে কিন্তু এই সমস্ত খাবার গাছকে দিতেই হয়। একটি হলো ডিমের খোসা, তারপর হলো কলার খোসা। ক্যালসিয়াম আর পটাশিয়ামের একটা কিন্তু খুব সুন্দর ফোর্স। গাছের মধ্যে যদি পাতা সুন্দর রাখতে চান, পাতাকে যদি সুস্থ রাখতে চান, এবং গাছের মধ্যে কিন্তু ফুল ফল সবজি অতিমাত্রায় আনতে চান, তাহলে কিন্তু এই দুটো খাবার কিন্তু অবশ্যই প্রয়োজন। মাটির মধ্যে ভালো করে পুঁতে দিয়ে দেবেন, এবং খাবারগুলোকে কিন্তু সর্বপ্রথম রোদের মধ্যে শুকিয়ে গুঁড়ো করে বা কাঁচির মাধ্যমে কেটে কেটে দেবেন। এরকম কিন্তু নর্মালি আপনারা দেবেন না, শুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে গাছের মধ্যে সেই সমস্ত খাবার অনেক দিন অবধি কাজ করতে থাকে। তারপর এখানে দেখেন আরেকটি পটাশিয়াম ফসফরাসের একটা ভালো সোর্স ছাইয়ের গুঁড়ো, আর এখানে দেখেন নিউট্রিশনের একটা ভালো সোর্স চা পাতা। তো এই সমস্ত খাবার কিন্তু আপনারা দিতে পারেন মাসের মধ্যে একবার, 15 দিন অন্তর অন্তর একটা একটা দেবেন। তারপর এখানে দেখেন এখানে লাকি ব্যাম্বোর মতন কিন্তু আরেকটা বাঁশ গাছ, খুব সুন্দর ডেকোরেশনের জন্য। তো বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওখানে ভালো লেগেছে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে আমার ভিডিওখানে শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্পটুকু আমাকে সাপোর্ট করেন, আমি এগিয়ে যাওয়ার সাহসটুকু পাবো। তারপর এখানে দেখেন সমস্ত ফুল ফল সবজি গাছের মধ্যে কিন্তু আপনারা নিম পাতা সেদ্ধ করা জলের অবশ্যই স্প্রেখানা করবেন, তাতে পাতাও সুস্থ থাকবে, গাছও ভালো হবে, ফুলগুলো নষ্ট হবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন আরও প্রচণ্ড কুড়িয়ে কিন্তু ভরে গেছে, এগুলো হাইব্রিড ভ্যারাইটি কিন্তু জবা গাছ। তো চলুন বন্ধুরা, পরবর্তী এরকম একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন এরকম ঘরোয়া টোটকা নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শিগগিরই পরের একটি এরকম নতুন ভিডিওতে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভিডিওখানা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধন্যবাদ।